হ্যালো বন্ধুরা, প্যাটস অ্যান্ড ওয়াইল্ড চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগতম। বরাবরের মতো আজকেও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটিতে আমরা জানব সফট ফুড কী, সফট ফুড কেন পাখিকে দিতে হয় এবং ঘরেই সফট ফুড বানানোর পদ্ধতি। সফট ফুড মানে হচ্ছে নরম খাবার, যা পাখির শরীরের পুষ্টি উপাদান পূরণের জন্য অনেক বেশি প্রয়োজন। যে কোনো পাখির কাছেই সফট ফুড অনেক বেশি প্রিয় একটি খাবার। আপনার পাখির ব্রিডকালীন সময়ে অবশ্যই দিতে হবে সফট ফুড। অনেকেই বাজার থেকে সফট ফুড কিনে আনেন, কিন্তু আমি বলবো সফট ফুড আপনারা ঘরেই তৈরি করুন, কারণ ঘরে তৈরি করা সফট ফুডের যে পুষ্টি উপাদান থাকে তা বাজারেরগুলোতে পাওয়া যাবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক বাসায় কিভাবে সফট ফুড তৈরি করা যায়। সফট ফুডের জন্য এখানে নিয়েছি ছোলা, মুগ ডাল এবং মসুর ডালকে সিদ্ধ করে, নিয়েছি শসা কুচি, সিম কুচি, ধনিয়া পাতা কুচি এবং নিয়েছি একটি ডিম। এখানে একটি কোয়েলের ডিম নিয়েছি। চাইলে আপনারা দেশি মুরগির ডিমও নিতে পারেন, তবে অবশ্যই পাখিকে কোনো ব্রয়লার মুরগির ডিম দেয়া যাবে না। আমি এখানে ছোলা এবং 2 ধরনের ডালকে আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম এবং তারপর সিদ্ধ করে নিয়েছি। সাধারণত ব্লেন্ডারে ব্লেন্ড করেই সফট ফুড তৈরি করা হয়, কিন্তু আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ব্লেন্ডার ছাড়াও হাত দিয়েই সফট ফুড তৈরি করা যায় এবং সেটিও হবে পাখির জন্য অত্যন্ত সুস্বাস্থ্যকর। তো ডাল আর ছোলাটাকে ভালো করে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেঙে নিচ্ছি। তো এবার ডিমটাকেও ভেঙে নিলাম। এবার আস্তে আস্তে করে সবগুলো উপকরণই ভালো করে কচলিয়ে নিচ্ছি। আমরা অনেকেই বাজার থেকে সফট ফুড কিনে আনি সময় বাঁচানোর জন্য, কিন্তু আপনি জানেন কি, এতে করে আপনার সময় হয়তো বেঁচে যাবে, কিন্তু আপনার পাখির স্বাস্থ্যের উপর পড়তে পারে বিরূপ প্রতিক্রিয়া। তাই বাজার থেকে সফট ফুড কিনতে হলে অবশ্যই তার মান যাচাই করে নেবেন, আর তার চেয়েও ভালো হয় আপনি যদি ঘরেই তৈরি করে নিন সফট ফুড। এতে আপনার পাখির স্বাস্থ্যে কোনো বিরূপ প্রতিক্রিয়া তো পড়বেই না, বরং ওদের সুস্বাস্থ্য নিশ্চিত হবে। তো আমার সফট ফুডটা তৈরি হয়ে গিয়েছে, এবার পাখিকে দেওয়ার পালা। তো দেখতেই পাচ্ছেন সফট ফুডটা দেওয়ার পর পাখিগুলো কত আরামসে এই ফুডটা খেয়ে নিচ্ছে। আমার পাখিগুলো এই সফট ফুডটা অনেক বেশি পছন্দ করে। তো আমি যেভাবে সফট ফুড তৈরি করেছি আপনারাও সেভাবে তৈরি করে নিন। আপনারা চাইলে এখানে আরও কিছু অ্যাড করতে পারেন, যেমন যে কোনো একটি শাক অ্যাড করতে পারেন অথবা একটি ফলও দিতে পারেন, তবে অবশ্যই ফলের বিচি ছাড়া দেবেন। আপনারা চাইলে সব ধরনের পাখির খাবারই এই সফট ফুডের সাথে মিশাতে পারেন, এমনকি ক্যাটল ফিশ বোন এবং ক্যালসিয়াম সহ। কিন্তু মনে করুন আপনার কাছে যদি এই ক্যালসিয়াম এবং ক্যাটল ফিশ বোন না থাকে, তাহলে কি আপনি পাখিকে সফট ফুড দেবেন না? অবশ্যই দেবেন। তখন আপনার হাতের কাছে যা আছে তা দিয়েই পাখিকে সফট ফুড বানিয়ে দিন। অনেক সময় দেখা যায় বাচ্চা পাখিগুলো শক্ত খাবার খেতে পারছে না, তখন তাদেরকে এই সফট ফুডটা অবশ্যই দেবেন। আবার দেখবেন পাখি যখন ব্রিডিংয়ে বসে তখন 5 থেকে 7টা বাচ্চা ফুটলেও তাদের বাচ্চা টিকে থাকছে হয়তো 2-3টি। এর কারণ কি? এর কারণ হচ্ছে এদের পাকস্থলীতে খাবার না থাকা। আর বাচ্চার পাকস্থলীতে তখনই খাবার থাকে না যখন মা বাবা তাদেরকে ঠিকমতো খাওয়াতে পারে না। আপনি হয়তো আপনার পাখিকে খাবার সহ প্রয়োজনীয় সব উপকরণই দিয়ে রাখছেন, কিন্তু তারপরেও মা বাবা কেন বাচ্চাদেরকে খাওয়াচ্ছে না? তার একমাত্র কারণ হচ্ছে মা বাবাকে সফট ফুড না দেওয়া। এখানে দেখতে পাচ্ছেন আমার এই বাজরিগার পাখিটি 4টি ডিম নিয়ে বসেছিল এবং সে এই পর্যন্ত 2টি বাচ্চা দিয়েছে। তো আমি একেও সবসময় সফট ফুড দিয়ে রাখি, যেন বাচ্চাদের খাওয়াতে কোনো প্রবলেম না হয়। আপনিও আপনার পাখিকে সবসময় সফট ফুড দেন আর না দেন, পাখির ব্রিডকালীন সময়ে অবশ্যই পাখিকে দিয়ে রাখুন সফট ফুড। সফট ফুডের সাথে ডিম মেশানো হয়, তাই অবশ্যই খাবারটি সকাল সকাল দেবেন এবং খাবারটি দেওয়ার 6 ঘন্টা পরপরই খাবার বাটি এবং পানির পাত্রসহ সব কিছুই সরিয়ে নেবেন। কারণ ডিম বেশিক্ষণ বাইরের বাতাসে থাকলে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া উৎপাদন করে, যা পাখির পেট খারাপ সহ পাখির জীবন সংকটময় করে তুলতে পারে।
তাই অবশ্যই পাখিকে সুস্থ রাখতে হলে সফট ফুড দিয়ে আপনি কিন্তু হাওয়া হয়ে যাবেন না। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে পাখির দিকে এবং খেয়াল রাখতে হবে ঘড়ির কাঁটার দিকে। আর 6 ঘন্টা হয়ে গেলে অবশ্যই পাখির খাবারের পাত্র এবং পানির পাত্র সরিয়ে ফেলবেন। তো ভিউয়ার্স, আজকের মতো শেষ করছি। আসবো পরবর্তীতে নতুন কোনো উপকারী ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন আর আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন।